আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো ছোলা বুট ভুনা করে দেখাবো। সেজন্য তো ছোলা বুট লাগবে। এই তো ছোলা বুট, এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখানে 2 কাপ আছে। ভিজিয়ে রাখার পরে এটা ফুলেছে অনেকটা, তারপরে আবার 30 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিয়েছি। ভিডিও বড় হয়ে যাবে, সেজন্য সেগুলো দেখানো হলো না। এটা সেদ্ধ করা। আর 3টা আলু সেদ্ধ করে রেখেছি, এটা ছোট ছোট করে কিউব করে কেটে নিব আমি। আর পেঁয়াজ কলি, পেঁয়াজ কুচি, ধনেপাতা, আদা, রসুনটা ফ্রিজে রেখেছিলাম, তো এটা তো বিদেশি রসুন, সেজন্য সবুজ হয়ে গেছে একটু। আর তেল তো লাগবে। আর এখানে আছে মরিচের গুঁড়া, এখানে আছে হলুদের গুঁড়া, লবণ। তো চলুন এটাকে রান্না করি। তো চুলায় এখন আমি দিয়ে দেব তেল। তিন টেবিল চামচের মতো আছে এখানে। তো এরপরে দিয়ে দিব পেঁয়াজের কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজের যে কলিটা ওটা দেবো পরে। পেঁয়াজের কলি দেবো বলে পেঁয়াজের কুচিটা একটু কমই দিয়েছি। এটা একটুখানি লাল হয়ে আসুক। তো পেঁয়াজের যে কলিটা ছিল, কলি বা পাতা যেটাই বলি পেঁয়াজের, ওইটা দিয়ে দিলাম এখন। একটু নেড়েছে, তারপর মশলাগুলো দিয়ে দিব। তো এখন একটু পানি দিব মশলাটা দেওয়ার জন্য, নয়তো মশলাটা পুড়ে যাবে। এক চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আধা চামচের একটু বেশি দিলাম হলুদের গুঁড়া, আর 1 চামচের মতোই দিলাম লবণ, লাগলে আবার পরে দিয়ে দিব। এখন আদা রসুনটাকে দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম 1 চামচ না 1.5 চামচের মতো দিয়ে দিলাম রসুন বাটা, আর 1.5 চামচের মতো দিয়ে দিলাম আদা বাটা। এখন মশলাটাকে একটু কষাবো আমি, তারপরে দিয়ে দেবো বুট। তো মশলাটা আমার কষানো শেষ। এখন আমি এটাতে বুটটা দিয়ে দিব, ছোলা বুটটা দিয়ে দিব এখন আমি। একটু নেড়েছে, তারপর দেব সেদ্ধ করা আলুটা। আগে যদি সেদ্ধ করা আলুটা দিয়ে দিই তাহলে আলুটা গলে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এটা সেদ্ধ করা বুট, তাই এটার মধ্যে আর এক্সট্রা আর কোনো পানি টানি দেওয়া লাগবে না কিছু। তো এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দেব। মিশিয়ে দিই একসাথে। আলুটাকে কেটে নিয়েছিলাম এভাবে ছোট ছোট করে। তো হয়ে এসেছে প্রায়। ধনেপাতাটা দিয়ে দিই। একটু মিশিয়ে নিই। এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আর এটা রান্না করতে এসে আমার রমজানের দিনের কথা মনে পড়ে গেল, কারণ রমজানের দিন তো প্রত্যেক দিনই এটা করা হয়।
আজ করছি বলে রমজানের দিনের একটা অনুভূতি। নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো হয়ে গেল আমাদের ছোলা ভুনা। এই তো এখন এটাকে মুড়ি দিয়ে খান, রুটি দিয়ে খান, পরোটা দিয়ে খান, যেভাবে খুশি খাওয়া যাবে এটাকে। দেখতে খুব ভালো হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।